আজকে আমি আনবক্সিং করতেছি রেনাল্টের কিবোর্ড, যেটা আজকে রিসিভ করলাম আলি এক্সপ্রেস থেকে আমরা ফেসবুকের থ্রুতে বাংলাদেশ আলি এক্সপ্রেস বাংলাদেশ ক্লাব ওখান থেকে আনাই নেই। সো ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। সো আপনাদের যদি আনাতে হয় কিছু, অবশ্যই আমাদের ফেসবুক পেজে জয়েন করবেন এবং অর্ডার দেবেন। সো আনবক্সিং শুরু করা যাক। আনবক্সিংয়ের পরপরই রিভিউটা দেওয়া হবে। So this is a Chinese keyboard. Price ছিল around 3.5 to 4K. বক্সটি দেখা যাচ্ছে ভালোই, চাইনিজ লেখা, সো তেমন কিছু বলার নাই। নাইসলি বক্সড, কিবোর্ডটি র্যাপ করা আছে। সো বক্সের ভিতর শুধু কিবোর্ড আর পেপার আছে। Okay, so here is the keyboard. সো একটু পরে রিভিউ পোস্ট করা হবে, রিভিউ ভিডিওটির সাথে দিয়ে দেওয়া হবে। সো থ্যাংক ইউ। আমি আজকে রিভিউ করতেছি রোনাল্টের মেকানিক্যাল কিবোর্ড। এটা একটা ফুল মেকানিক্যাল কিবোর্ড, পুরো কিবোর্ডটি প্রত্যেকটা বাটনই মেকানিক্যাল, ফুললি মেকানিক্যাল। সো বিল্ড কোয়ালিটি দেখতে গেলে বিল্ড কোয়ালিটি ইজ কোয়াইট নাইস, অনেক স্ট্রং, খুব শক্ত একটি কিবোর্ড, অ্যালুমিনিয়ামের বডি দেয়া, পিছনে অফকোর্স প্লাস্টিক যেহেতু চাইনিজ প্রোডাক্ট। আর মাউসটিতে কিবোর্ডটিতে রয়েছে ভালো মানের কি ক্যাপস এবং চাইনিজ ব্লু সুইচেস। এটা অফকোর্স THNX না, THNX এর রেপ্লিকা, বাট কোয়ালিটি অলমোস্ট সেম। ফর দ্য quality and comfort, I would say keyboard quite comfortable. I have here my Black Widow, which is also blue switches, but quality wise compare করতে গেলে আমি তেমন কোনো ডিফারেন্স পাইনি, মোটামুটি সেমই রেসপন্স স্পিড। আমি টেস্ট করেছিলাম কয়েকটা টেস্ট রান করে বুঝলাম যে রেসপন্সের স্পিডে তেমন কোনো পার্থক্য নেই। আর চাইনিজ প্রোডাক্টে বেশিরভাগ ক্ষেত্রে যা হয়, প্রত্যেকটি বাটন আলাদা আলাদা ক্লিক করলে প্রত্যেকটির মধ্যে সেম ফিলিং পাওয়া যায় না, কতগুলো একটু ভারী, কতগুলো একটু হালকা ফিল পাওয়া যায়। বাট I pressed all the buttons and they're almost all equal. So as a Chinese product and Chinese brand, this is quite nice for playing games and also for typing, as they're blue switches. So lights off, I'll show some of its lighting features. So power on করলে ফার্স্ট একটি ইফেক্ট দেখায়। কিবোর্ডটিতে এর পাশাপাশি অনেকগুলো ইফেক্ট রয়েছে, যেমন নর্মাল FN+ ডেল চাপলে আপনার সবগুলো লাইট অন হয়ে থাকবে, অ্যান্ড লাইক FN+ ডেল চাপলে আপনার একটা শ্যাডো এফেক্ট দেবে। দেন এন চাপলে শুধু গেমিং মোডের জন্য গেমিং বাটনগুলো আসবে। এরপর FN+ PD চাপলে আপনার জাস্ট যেগুলো চাপলেন ওগুলোর একটু পরে ইফেক্ট আসবে আর কি। সো দেয়ার আর quite a few effects. So then FN+ ins, it will show some like snake effect. FN+ HM, it will breathe. Then FN+ PU, it will give ripple effect. So as a cheap mechanical keyboard with mechanical blue switches and with those good lighting effect, I would say it's quite a nice keyboard to have. And those who are looking for some cheap keyboards to play games on their PC or even for typing, I would recommend this keyboard very much. For rating, I will rate this
9 out of 10. So that's pretty much it. সো আপনাদের যদি কারো পছন্দ হয় আর কেনার ইচ্ছা হয় আপনারা অবশ্যই আমাদের ফেসবুক গ্রুপে জয়েন করবেন এবং অর্ডার করবেন। এরপর আমি আরও কিছু রিভিউ পোস্ট করবো। দিস ওয়াজ মাই ফার্স্ট রিভিউ।